সন্ধ্যা হতে না হতেই কুয়াশা, ঠান্ডা বাতাস, নতুন ঋতুর আগমন। এই তো শীত বলছে কানে কানে আমি চলে আসছি। এখনো সন্ধ্যা হয়নি, তবে পশ্চিম আকাশে দেখলাম গোধূলি সোনালি আলো এখনো চমকাচ্ছে। এবার সোনালি আকাশ থেকে চোখ পড়লো সেই কাঙ্ক্ষিত ধানের শীষের উপর। ধানের শীষের উপর দিয়ে গড়িয়ে পড়ছে কুয়াশার শিশির বিন্দু। এই যেন প্রাকৃতির এক অন্যরকম দৃশ্য। এই দৃশ্য প্রকৃতি প্রেমীদের পাগল করতে বাধ্য। এজন্যই হয়তো কবি বলেছেন, এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, এর কোনো তুলনা হয় না। বারবার প্রেমে পড়বে শীত, বর্ষা, গ্রীষ্ম, বসন্ত। প্রত্যেকটা ঋতু আলাদা আলাদা রং ধারণ করে। এ যেন নতুন রূপে সাজে, আবার পাতা ছড়ার মতো ঝরে যায় প্রকৃতি, আবার নতুন রূপে ধরা দেয়। পৃথিবীতে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে রাখছে আমাদের জন্য। তুমি তোমার আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? একবার স্মরণ করো। পৃথিবীতে যদি এতটাই নাজ নিয়ামত আল্লাহ পরিপূর্ণ করে, তাহলে কি একবার ভেবে দেখেছো আমার আল্লাহ তাআলা দয়ার সাগর রহমানুর রাহিম, তিনি জান্নাতে কত নাজ নিয়ামত রেখেছেন আমাদের জন্য। শীত যায়, বসন্ত যায়, গ্রীষ্ম আসে, শরৎ আসে, মেঘের ভেলায় ভেসে ভেসে। ঠিক তেমনি একটা ঋতুর পর একটা ঋতু চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সময় যায়, আবার নতুন রূপে সাজে প্রকৃতি। আমার আল্লাহ তাআলা সাজান। আমি বারবার প্রেমে পড়ি প্রকৃতির, বারবার ছুটে যাই প্রকৃতির কাছে। ইট বালু শহরের ওই অট্টালিকা আমার ভাল লাগে না। আমি সুখ খুঁজে পাই এই প্রকৃতির মাঝে। আমি চিরকাল থাকতে চাই না। যতটুকু সময় আল্লাহ তাআলা আমার জীবন দিয়েছে, যতটুকু আমি বাঁচি, আমি যেন এই প্রকৃতি আর গ্রামের মাঝে, স্নিগ্ধতার মাঝে, আল্লাহ তাআলা নিয়ামতের মাঝে বেঁচে থাকি। শহরে ইটের পর ইট, অট্টালিকা, চারিদিকে মানুষের সমাগম আমার একদম ভাল লাগে না। আমার ভাল লাগে প্রকৃতি, যে প্রকৃতি আমাকে ভালোবাসবে। নির্জনতা, স্নিগ্ধ, যেন বাতাসে মন ভরে যায়, বুক ভরে নিঃশ্বাস নিতে পারি শান্তিতে। শহরে ওই চারিদিকে গাড়ির শব্দ কান মাথা লেগে আসে। আমি চাই সন্ধ্যায় বসে এক কাপ চা, আমার প্রাকৃতি, আর চারিদিকে পাখির ডাক, স্নিগ্ধ বাতাস, পুকুর পাড়, নদী, খাল বিলের স্নিগ্ধ ফরমালিন মুক্ত বাতাস। আমি আবার হারাই যাই প্রকৃতিতে। আমার ভাল লাগে রাতের আকাশ, জ্যোৎস্না, চাঁদ। মন খারাপ থাকলে আকাশে যদি দেখি চাঁদ, আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। জানি না কেন, বাট আমার ভীষণ ভাল লাগে। আমার আলিশান, রাজকীয়, পরিপাটি কোনো গোছানো জীবন চায় না। আমরা চাই এই যে একটা রাতের আকাশ, সকালে ফজরের নামাজের পর স্নিগ্ধ বাতাস, পাখির ডাক, সাথে শিউলি ঝরা উঠান। আমার এটা হলেই চলবো। আমি ভালোবাসি আমার প্রকৃতিকে, আমার মাতৃভূমিকে, আমার প্রিয় দেশকে। আমি আবারও হারাই যাই প্রকৃতিতে, বারবার প্রেমে পড়ি, বারবার মুগ্ধ হই এই প্রকৃতিতে। আমি বারবার প্রেমে পড়ি আল্লাহ তাআলার নিয়ামতময় এই প্রকৃতিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া এত নিয়ামতময় প্রকৃতিতে উপভোগ করানোর জন্য।